আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল Monsur27। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো এতদিন রাইডে ভিডিও দেখছেন আমার সাইকেল রাইডের, এবার আজকে আমার সাইকেল ওয়াশের ভিডিওটা দেখবেন। আমি কীভাবে সাইকেল ওয়াশ করি। অনেক দিন হয়ে গেছে আমি আমার সাইকেলটা ওয়াশ করি নাই, 2-3 সপ্তাহ হয়ে গেছে। তো আজকে দেখাবো যে আপনারা কীভাবে নিজেরাই আপনাদের সাইকেল ওয়াশ করতে পারবেন, এক্সট্রা কোনো জিনিসপত্র ছাড়া, ঘরের জিনিসপত্র দিয়েই। এই যে আমার সাইকেলের অবস্থা, দেখুন সাইকেল পুরো ধুলাবালিয়ে ভরা। এই যে পুরো ধুলাবালিয়ে ভরা, এই যে দেখুন আসরটা পুরো কালো হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজকে পুরো সাইকেলটা ওয়াশ করে নিব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকেন। তো কি কি লাগবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে সার্ফ এক্সেল, এই শ্যাম্পু নিছি আমরা মাথার চুলে যেটা ব্যবহার করি, আর একটা ব্রাশ আছে, আর একটা মগ আছে, আর এখানে 1 বালতি পানি। সার্ফ এক্সেলটা দিয়ে শুধু চেইন আর ক্যাসেট আর ক্রাঙ্কটা পরিষ্কার করবো। শ্যাম্পুটা দিয়ে হচ্ছে এই আমাদের সাইকেলের ফ্রেম, বাকি সব কিছু এটা দিয়ে ওয়াশ করব। আর এটা দিয়ে এই তো ব্রাশ দিয়ে চেইন ক্যাসেটটা ওয়াশ করব। এই হচ্ছে আমার সাইকেলের চাকা ওয়াশ করার ব্রাশ, এটাতে আমি সাইকেলের চাকা ওয়াশ করব, আর এটাতে আমি সাইকেলটা পুরো ওয়াশ করব। আমার সাইকেল ওয়াশ এখন আমি সাইকেল উল্টে ফেলবো, কারণ আমার যে সাসপেনশনের সিলটা ভালো না, ওইখানে পানি চলে যাবে, সেজন্য আমি সাইকেল উল্টিয়ে ওয়াশ করব। আপনাদের যারা সাসপেনশন বা ফ্রক এটা ভালো না, আপনারা সাইকেলটা ওয়াশ করে উল্টিয়ে ওয়াশ করবেন, তাহলে সাসপেনশনে পানি ঢুকবে না। প্রথমে সাইকেলটিকে পুরো
তো আমার সাইকেল ওয়াশ করা পুরোপুরি শেষ। এখন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমি সাইকেলটা শুকাতে দিছি। তো এখন আমি সাইকেলের চেইনটা একটু লুপ করবো। এই যে আমার অয়েল, এখানে মেশিন অয়েল, যে সেলাই মেশিনের অয়েল আর হালকা কেরোসিন তেল দেওয়া আছে। আমি মূলত এটা দিয়ে আমার চেইনটা লুপ করি। তো এই যে দেখুন আমার সাইকেলটা পুরোপুরি ওয়াশ করার পর এই যে চকচক করছে। তো সাইকেল ওয়াশটা তো আপনারা দেখলেন। আমি মূলত আমার সাইকেলটা এরকমই ওয়াশ করি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। গুড বাই, আসসালামু আলাইকুম।